সমস্যা। আচ্ছা, আপনাদের এই যে মানে 7 দিনের কোর্স, 7 দিনের কোর্সের মধ্যে আজকে হলো আপনারা শুক্রবার দিন থেকে আমি ক্লাস শুরু করছি। জি। শুক্রবার, শনিবার, রবিবার, আজকে হলো সোমবার, 4 দিন। জি জি এই 4 দিনের মধ্যে আপনি তো আসছেন দিনাজপুর থেকে, জি রহিন ভাই অনেকটা দূর থেকে আসছেন কিন্তু আপনি। জি জি। এখন এই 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 4 দিনের ক্লাসের মধ্যে আপনার মানে অনুভূতি কি? আমার চিনছেন হলো ইউটিউব দেখে। এখন আপনি মানে কতটুকু স্যাটিসফাইড? আপনার কাছে কি মনে হয় যে আপনি এখান থেকে যাওয়ার পরে আপনি কাজ করতে পারবেন? জি পারবো ভাই, অনেকটা কাজ করতে পারবো। কতগুলো আমার ধারণা ছিল না, সেটা ধারণাগুলো আমি পাইছি আপনার কাছে। পারবেন ইনশাল্লাহ, জি। এবং পারবেন ইনশাল্লাহ। জি। এবং প্যানেল সম্পর্কে মোটামুটি ধরতে গেলে 100% আর কি একটা ডায়াগ্রামের মাধ্যমে যতটুকু বোঝানো দরকার সবকিছু আমরা প্যানেলের সম্পর্কে আর কি বুঝছি। ইয়ে মাধ্যমে 7 দিনের কোর্সে মানে প্যানেলের এটাতে